আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। দেখেন, আমি একজোড় খুব সুন্দর দেখে কবুতর নিয়ে এসেছি। এগুলা আমার পারিবারিক পুষ্টি চাহিদার জন্য আমি নিয়ে এসেছি। এগুলা আজকে আমার ওয়াইফ বলেছে যে এগুলা নাকি ডিম দিয়েছে। তো আমি দেখে শুনে ভালোগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে। মাশাআল্লাহ, এগুলো সুস্থ সুন্দর দেখতে নিয়ে এসেছিলাম কিনে। তো এখন সেগুলো ডিম দিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।